সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা অনলাইন ইউপিএস এর ইনপুট ফিউজ কেটে গেছে। ফিউজটা কেন কাটলো বা এই সমস্যা কি কি হতে পারে, কোন কোন সাইট দেখতে হবে, আমি আজকে আপনাদের এই ব্যাপারে বিস্তারিতটা দেখাবো। এবং প্রথমে যদি আমরা দেখি, এইটা হচ্ছে ইনপুট রিলে। ইনপুট রিলেটা অন হলে এই ফিউজে পাওয়ার হবে, এটা হচ্ছে ইনপুট ফিউজ। হ্যাঁ, এই ইনপুট ফিউজটার আউটে কি আছে? আউটে হচ্ছে এখানে একটা রেকটিফায়ার পার্ট আছে। এই রেকটিফায়ারটাই হচ্ছে ইনপুটের এসি কে ডিসি সাপ্লাই করে। এইখানে হচ্ছে এসিআর ইউজ করা আছে, ডায়োড ইউজ করা আছে। তো আমরা সাধারণত চেক করব এইখানে কোনো সমস্যা আছে কিনা। এর আগে আপনাকে দেখাই যে ফিউজটা যে কেটে গেছে, ফিউজটার এই যদি আমি কন্টিনিউটি মাপি তাহলে এখানে মিটার ওভারলিঙ্ক মানে কোনো কানেক্টিভিটি নাই। তার যদি এই হলো অবস্থা। এবার আমি এই ইউপিএস এর কম্পোনেন্টগুলো চেক দেখাবো। কম্পোনেন্ট চেক, এটা হচ্ছে এসিআর। এসিআর এর মাপটা হচ্ছে দুই পাশের পিনের সাথে একটা ভ্যালু দেখাবে, সেটা হচ্ছে 15 থেকে 22। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে মিটারে 18 দেখাচ্ছে, ব্যাপার না। আর হচ্ছে এখানে একটা শেয়ার আছে, এটাও চেক দিব আমরা। হ্যাঁ, এটাও ভালো দেখাচ্ছে। এবার হচ্ছে এখানে একটা ডায়োড আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ডায়োড, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এই দুটো হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ডায়োড। আমি এই ডায়োড দুটোকেও চেক করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে ডায়োডের ভ্যালু দেখাচ্ছে 0.411, মানে এটাও ঠিক আছে। অতএব আমরা এখন আশা করতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এই ডায়োডটাও ঠিক আছে। পাশে আরেকটা ডায়োড আছে, আমি এটাও চেক করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার, এটাও ভালো আছে। অতএব আমরা এখন আর কিছু চেক করার না, এটাই হচ্ছে রেকটিফায়ার। রেকটিফায়ার যদি ঠিক থাকে তাহলে আমরা ইনপুট ফিউজটাকে চেঞ্জ করে দিয়ে পাওয়ার দিয়ে চেক করব। এবার হচ্ছে ভিউয়ার্স, আমরা এই ফিউজটাকে উইক কেসিং এ ইনস্টল করব। ইনস্টল করার পরে আমি আবার আপনাদের সাথে অনলাইনে আসবো। এত লম্বা হয়ে যাবে ভিডিওটা যদি আমরা ইনস্টল দেখাই আর কি। ভিউয়ার দেখছেন যে এই ফিউজটাকে আমরা চেঞ্জ করে দিছি। ফিউজটাকে চেক করলে মিটার 00, মানে এটা শর্ট দেখাচ্ছে আর কি। হ্যাঁ, তো ঠিক আছে। আবার আমরা এখন লাইনে চলে যাব, ইউপিএসটাকে এখনই পাওয়ার দিব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন ইউপিএস অলরেডি অনলাইন পাওয়ার নিয়ে নিছে। হ্যাঁ, এখন ইউপিএসটাকে আমরা অন করব। এই হচ্ছে অন বাটন। অন বাটন প্রেস করলে ইউপিএস স্টার্টিং। ইয়েস, দেখতে পাচ্ছেন যে ইউপিএসটা অলরেডি অনলাইনে চলে আসছে এবং লোড প্রোটেক্টেড দেখাচ্ছে। এই হচ্ছে এই অবস্থা। যদি অনলাইন ইউপিএস সম্পর্কে আরো বিস্তারিত জানার থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমার যদি আপনাদের সহায়তা পাই, উৎসাহ পাই, তাহলে আরো বিস্তারিত সার্কিটের, আরো ডিপলি সার্কিট রিপেয়ারের কি কি সমস্যা হতে পারে এগুলো ভিডিও ইনশাল্লাহ পাবেন।